আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে সুখের জন্য তুমি আমাকে ছেড়ে গেছো, সেই সুখ যেন তোমার সঙ্গী হয় সারা জীবনের জন্য। যে সুখের জন্য তুমি দূরত্ব বাড়িয়েছ, সেই সুখ যেন তোমার চিরস্থায়ী হয়। আমি চাই তুমি সেই ঠিকানায় পৌঁছাও যেখানে আমি নাই, কিন্তু তুমি অনেক সুখী। তোমার সুখের পথে কখনো কাটা হব না। তোমার সুখের পথ ধরেই আমি সরে গেলাম। আমি তো সেই সুখ ভালোবেসেছিলাম, তুমি সুখে থেকো। আমি তো সেই ভালোবেসেছিলাম যে ভালোবাসা হারিয়ে যেতে জানে শুধু প্রিয় মানুষটার সুখের কথা ভেবে। আমি তো তোমাকে সেভাবেই চেয়েছিলাম, তুমি সুখে থাকো, আমি কষ্টে থাকি, কোনো অভিযোগ নেই। সব কিছু একসময় থেমে যায়, চেনা মুখ অচেনা হয়ে যায়, আর চেনা অনুভবগুলো নিঃশেষ হয়ে পড়ে নিজের অজান্তেই। যারা একসময় ভালোবাসার নামে আমার ভিতরটা ভরিয়ে দিয়েছিল, তারাই একদিন এমনভাবে সরে গেল যেন আমি ছিলাম না তাদের জীবনে। প্রতিটা সম্পর্কেই এক সময় একটা মোড়ে এসে দাঁড়ায়, যেখানে কেউ অপেক্ষা করে আর কেউ চলে যায় চিরতরে। শেষ অধ্যায়ের কোনো প্রস্তুতিই থাকে না, কেউ বলে না এটাই শেষ, তবুও অনুভবে বোঝা যায় সব শেষ হয়ে গেছে। এখানে আর ভালোবাসা নেই, ফিরে চাওয়ার ইচ্ছে আছে, শুধু একরাশ শূন্যতা যা কোনো কথা বলে না, তবু সব ব্যাখ্যা চাপিয়ে স্পষ্ট হয়। কেমন আছো তুমি? কোথায় আছো? বড় জানতে ইচ্ছা করে, কিন্তু জানা হয় না তুমি কেমন আছো, কার কাছে আছো জানি না। যোগাযোগ বন্ধ তো তোমার লগে আমার বহুদিন হয়েছিল, তোমারে কি ভুইল্লা যাইতে পারলাম? তুমি তো কইছিলা যোগাযোগ না থাকলেও আমি তোমারে ভুইল্লা যামু। এ কথা কইয়া আমারে ব্লক লিস্টে ফালাই দিলা। হয়তো আর কোনোদিন আমার আইডিটা খুঁজা দেখলা না একবারের লাইগাও। আচ্ছা কও তো, যোগাযোগ বন্ধ থাকলেই কি বইল্লা তখন যায়? আইজও আমি তোমার লাইগা কত শত মেসেজ লিখি, শুধু আমার কিবোর্ড জানে আর আমার নির্গম রাত জানে। রসানার তাইকা কোনো অংশে কম না, লিখি আবার মুছে ফেলি। তোমার তো দেওয়ান যায় না, পাঠন যায় না, দেখানো যায় না। তোমার আর বিরক্ত ভালো লাগে না, তোমার এখন আর এই বিরক্তকর মানুষটার কথা শোনন লাগে না, সহ্য করন লাগে না, বিরক্ত হন লাগে না, মিশে মিশে ভালোবাসি বলন লাগে না, যত্ন দেখন লাগে না, আবদারগুলা লাখন লাগে না। আমারে তোমার আর এখন দেখনও লাগে না। তুমি তাকো আমার অনুভবী, আমার সবটা জুড়ে। আমি মারা গেলে আমার কবরের পাশে একটা বেলি ফুল গাছ লাগাবেন মালি সাহেব। আমার দেহটা পচে সার হয়ে মিশে যাবে ওই গাছে, আর প্রতিটা ফুলের গ্রানে আপনি আমাকে পাবেন। এ প্রথম শায়ের পরীর কথা জবাব দিতে পারল না। সে তার দৃষ্টি নিবৃত করে লাগলো পরিজানের প্রাণে।
তুমিও আমার প্রহরী জান, যাকে আমি কখনো ভুলতে পারবো না। সে আমাকে জিজ্ঞাইল, আপনি কেন আমার প্রেমে পড়লেন না? আমি তারে কইলাম, আপনি ঠিক মানুষ, তাই আপনার প্রেমে পড়িনি। সে আমারে আবার জিজ্ঞাইল, মানুষ কেন সবসময় ভুল মানুষের প্রেমে পড়ে? আমি তারে কইলাম, কষ্ট পাওনের লাইগা। কষ্ট পাওনের লাইগাই তো মানুষ প্রেমে পড়ে। ফাইজা, আমি মরে যাচ্ছি, সত্যি আমি মরে যাচ্ছি ভীষণ সুখে। এই শেষ সময়ে এসে আমার কেবলমাত্র আমাদের প্রথম দেখা হওয়ার স্মৃতিটুকু মনে পড়ে। সে মেঘলা আকাশ, জোড়ো হাওয়া বইছিল চারদিকে। সিনেমার মতো করে তোমার ওড়না উড়ে এসে আমার মুখে পড়ল। তুমি তখনও হাঁটা থামিয়ে দাঁড়িয়ে গেলে। তুমি দুঃখিত বলতে বলতে ওড়নাটা আমার মুখ থেকে সরিয়ে নিলে। একদম সিনেমার মতো, তাই না ফাইজা? এবার আমি দূরে সরে যাচ্ছি, অনেক দূরে। তোমাকে আর পালাতে হবে না, কিন্তু দূরে চলে যাওয়ার আগে আমার ছোট্ট একটা ইচ্ছে, শেষবারের মতো আমাদের আবার দেখা হোক। আমি তোমাকে সে কথাটা আর একখানবার বলতে চাই, যেটা তোমার মুখ থেকে শোনার জন্য আমাকে কতই না পাগলামি করতে হয়েছিল। তোমার ঠিকানা জোগাড় করেছি আরো বছর 4 আগে। সত্যি বলতে আমার সাহস হয়নি তোমার সামনে গিয়ে দাঁড়ানোর। আর শেষ সময়ে তোমাকে কেন এই চিঠি লিখছি তাও জানি না, কিছু বলতেও চাই না। কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই, তোমাকে আমি মনে করছি এই পুরাটা সময় ধরে, তোমাকে খুব মনে পড়ছে। জানি তুমি বুঝবে না, দুঃখ দাও, ভালোবাসা ভেবে নিব, সুখ নাও, ভালোবেসে দিয়ে যাব। দেখা না দাও, অপেক্ষায় থেকে যাব। জীবন না হোক, হাসি মুখে দিয়ে দেব সবটুকু। তবুও দূরত্ব দিও না, আমি সইতে পারবো না। যে তোমারে ভালোবাসছিল তারে তুমি মনে রাখো, ভুইল্লা যাইও না। কেউ আজীবন থাকে না, যে যায় তারে তৈরা রাখুন যায় না, আকলাই রাখুন যায় না। দুনিয়ার লগে যুদ্ধ লাগলেও তারে রাখুন চাই না। তুমি চাইলা যাওনের পর তারে মনে রাখো, যে তোমারে ভালোবাসছিল। তারে তুমি আর ভালো না বাসলো, একটু হইলেও তারে মনে রাখো, মনে রাখো। মনে না রাখলেও স্মৃতিতে রাখো। ভুইল্লা যাইও না, প্লিজ ভুইল্লা যাইও না। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীরে যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করো শুনতে পাওয়া যায় না। মানুষটা কখনোই বোঝে না। তখন আমার চুপ করে থাকার কারণ কেউ বুঝবে না, এমনকি তুমিও না। বলতে যদি সবাই পারত, তাহলে মনে রাখতো কারা? বলা যদি সহজ হতো, তবে কষ্ট পেত কারা? না পেও সবাই ভুলে যেতে পারে না। কেউ কেউ তার প্রিয় মানুষটার কথা মনে কইরা মুখ চেপে শব্দহীন কান্না করে।
কেউ আবার প্রিয় মানুষটার স্মৃতিগুলো আঁকলে রাখে। না প্রিয়, আমিও আজও ভুলিনি, ভুলতে পারিনি, হয়তো বলতে পারবো না। যাও না, যাও, আটকে রাখছে কে? আমার চেয়ে যদি কেউ বেশি ভালোবাসে তবে তার কাছেই চলে যাও। অনেকেই মনে করে এ কথাগুলো বিদায় ছেড়ে দেওয়ার ইঙ্গিত, কিন্তু যারা মন দিয়ে ভালোবাসে তারা জানে এই কথার আসল মানে একেবারেই ভিন্ন। এটাই আসলে যাওয়া বলার ভান করে থেকে যাওয়া, বলার আকুতি। তোমার ইচ্ছে মতে যাও, বলার চলে আবার ইচ্ছা বুঝো, আমার পাশে থাকাও। এই অনয়ের এক অসহায় নিয়তি। এখানে কোনো সত্যিকারের বিধায় নেই, আছে অভিমান, ভালোবাসা আর কাছে থাকার পরিকল্পনাহীন কান্না। কারণ ভালোবাসার মানুষকে কেউ সহজে যেতে বলে না। এ কথার ভিতরে লুকিয়ে থাকে একটা দীর্ঘশ্বাস, যেটা আসলে বলে, আমি তো খুব চাই তুমি আমারই দেখো। তবুও যদি সত্যিই তুমি অন্য কারো পাশে সুখ পাও তবে চাও। কারণ ভালোবাসা মানে নিজের সুখ না, বরং প্রিয়জনের শান্তির প্রার্থনা। তবুও মন চাই তুমি দেখো। তোমার গায়ের পায়ের শব্দ যেন কখনো দূরে না সরে যায়, তোমার চোখ যেন আর কখনো পর হয়ে না ওঠে। তুমি যদি বুঝতে এই কথাগুলোর প্রতিটি অক্ষরে আমি কতটা তোমাকে আটকে রাখার চেষ্টা করেছি, তবে তুমি হয়তো কোনোদিনই ফিরে তাকাতে বলতে না আমাকে। কিন্তু আজ দেখো কত দূরে আমরা, কেউ কাউকে দেখি না, কথা হয় না, তবু তোমার জন্য এক আকাশ পরিমাণ ভালোবাসা, যা কখনো শেষ হবে না। তুমি চাও কিংবা না চাও, তোমার এই দিগল কালো চোখের নদীতে কতবার সাঁতার দিয়েছি, সে কথা ঈশ্বর জানেন, তুমি জানো না। তোমার চোখের সুগভীর নীল সাগরে ইচ্ছা হলেই সাঁতার দিতে পারি, ইচ্ছা হলেই পেরিয়ে যাই এপার থেকে ওপারে। তুমি না চাইলেও তোমার কান্নাগুলোকে আমার কল্পনার হাত বাড়িয়ে মুছে দিই। কতবার সেই কথা ঈশ্বর জানেন। তোমার কষ্টগুলোকে আমার বুকের পিঞ্জরে বন্দি করে রাখি, তোমার জন্য বারংবার ডুব দিতে পারি তোমার বুকের অতই দুঃখ নদীতে। তোমার জন্য জন্না হয়ে ঝরতে পারি অবিরাম সূর্যের দিকে তাকিয়ে, নিজেকে কেটে চিড়ে। তোমার জন্য যা করেছি তার কিছুই তোমার চোখে পড়েনি, তুমি শুধু দেখলে আমার ভুলগুলো, আর আমি আগলে রাখলাম তোমার প্রতিটি না বলা চাওয়াকে। তুমি ফিরে তাকাওনি কখনো, তবু আমি প্রতিদিন তোমার অপেক্ষায় থেকেছি, একটুখানি খোঁজের আশায়। সব ভুলে থাকো তুমি, আমি আজও ঠিক আগের জায়গাতেই আছি। তুমি চাইলে এবারও ফিরতে পারো, কারণ আমার ভালোবাসা বদলাই যায়নি, শুধু সময়টা বদলে গেছে। মাঝরাতের চোখের জল কখনোই চলনা হয় না, মাঝরাতের আর্তনাদ গুলো কখনোই মিথ্যা হয় না, মাঝরাতের ডিপ্রেশনগুলো কখনোই আবেগের হয় না, মাঝরাতে ঘুম না আসার বিষয়টা কখনোই সহজ ব্যাপার হয় না, মাঝরাতের কান্না কখনো শব্দ হয় না, জেগে থাকা মানুষগুলার
রাতটা সহজে শেষ হয় না মাঝরাতের কোনো প্রহর। তুমি জানোই না তোমাকে কতটুকু চেয়েছিলাম, শুধু ঈশ্বর জানে তোমার প্রতি কত ভালোবাসা আমার বুকে জমেছিল। এখনো চাই, এবং যতদিন বেঁচে থাকবো ততদিনেই তোমার চাওয়া আমার বুকের মধ্যে না বলা অপ্রকাশিতভাবে থেকে যাবে। স্বপ্নের মধ্যেও প্রশ্ন বয়ে যায়, জানো তোমাকে স্বপ্নে দেখেছি, তুমি আমাকে তোমার বাহুডোরে স্থান দিয়েছিলে, কপালে চুমু এঁকে দিয়েছ, আর তোমার পছন্দের কাজটা করছো। আচ্ছা, তোমার কি মনে আছে তোমার পছন্দটা কি ছিল? এই যে তুমি আমার হাতে কামড় বসাতে আর বলতে, আমার পুরাটাই তোমাকেই লাগবে, যদি ভাগ বসাতে আসে কেউ গিলে খেয়ে ফেলবো। আশ্চর্যের বিষয় কি হলো, আমাকেই তুমি নিজের করে লাগলে না, পর করে দিলে। রাত হলে সবাই তার প্রিয় মানুষটার সাথে একটু হলেও কথা বলে ঘুমায়, আর আমি এমন একজন অভাগা, চোখে জল নিয়ে প্রিয় মানুষটার অপেক্ষায় রাত জেগে কাটাতে হয়। তুমি যখন হঠাৎ করে চুপ করে গেলে, আমি ভেবেছিলাম হয়তো তোমার মন খারাপ, কিন্তু সময় যত এগিয়েছে তত বুঝেছি তোমার চোখ টাকাটা ছিল বিদায়ের ইঙ্গিত। তোমার আগ্রহ কমে আসা, তোমার কোচ না নেওয়া, সব ছিল ইচ্ছার প্রতিচ্ছবি। আমি না বোঝার ভান করে থেকেছি, তোমার থেকে এক পা পিছিয়ে এসে তোমাকে তোমার মতো যেতে দিয়েছি, কারণ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। যাকে আপন ভাবো সে যদি দূরেই যেতে চায়, তবে তাকে মুক্তি দেওয়াটাই ভালোবাসার শেষ সত্যি। কেউ থাকে না সব সময়, স্ট্রিং থাকা যায় না, ভিতরে চাপা আর্তনাদ রুকিয়ে রাখা যায় না। জমে থাকা ব্যথাগুলো হঠাৎই চিৎকার দিয়ে বলে ওঠে, আমি আর পারছি না। খুব কষ্ট হয় তোমাকে ভুলে থাকতে, না থেকেও কেউ থেকে যায়, অভিমানে, আক্ষেপে, অপেক্ষায়, পরিচিত পারফিউমের গ্রানে, ফেলে যাওয়া ডাক নামে, প্রিয় কবিতায়, বিষণ্ণ গানের লাইনে, বিকেলের শূন্যতায়, কল্পনায়। জানো তোমাকে কখনো ভোলা যাবে না, কখনোই না। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দিবে একটা একটা আদুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথের সঙ্গী ছিল, দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে। গল্প হয়, আড্ডা হয়, 2 পেয়ালা লেবুর চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরোর বুকে, এই নিন ফোন নম্বর, এদিকটা আবার এলে ফোন করবেন, বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ গাঁটছি বুকের ভিতর কষ্ট, ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেঘ, তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল প্রদাহের দিনের শেষে যারা ছায়াতে জিরাবো,
ভেবে ফিরে আসার ইচ্ছা হয়, তেমন একটা ছায়ার মতো আঁকলে রাখার মায়ার মতো আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ডালা নদীর মতো একলা মানুষ হলে নিরুদ্দেশ এক অবধির মতন। হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই, আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলের ভিড়ে ভিতর হারিয়ে যাই। বল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়, হাওয়ায় বাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে। নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়, আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আদলে। আমার কোনো বন্ধু নেই। মন ভেঙে তুমি শুকিয়ে আছো, থাকুক টুটে হাসি, চাইলেও তুমি হাঁটবো না আর তোমার পাশাপাশি। যে তোমাকে গোছাতে আমার পোড়ালো জীবন আলো, গোছানো স্বপ্ন ধুলায় মিশে জীবন করেছ অগোছালো। না বলা সব কথার মিছিল কবিতার আশেপাশে, অপ্রিয় এই লেখক তোমায় বড্ড ভালোবাসে। ইচ্ছেগুলো শব্দহীন, অপ্রাপ্তিগুলো ধূসর দাগ করে শরীরে। অনুভূতি প্রস্তুতি নিতে থাকে বেদনা সইবার। কিছু মানুষের প্রতি মায়া আঁকড়ে ধরে বেঁচে থাকে। এই মানুষগুলোকে আমরা মস্তিষ্ক থেকে রিমুভ করতে পারি না। এক সময় এই মানুষগুলো আমাদের গল্প বলার মানুষ ছিল। আকৃষ্ট হতাম তার কথা বলার ভঙ্গিতে। সময়ের জ্ঞান থাকতো না, তার ভিতরে নিজের অস্তিত্ব দেখতে পেতাম। সে কথা বলার মানুষটি আজ বাকরুদ্ধ, হয়তো অন্য কোথাও বইছে কথার জট। তবু আমি ছুটছি অসমাপ্ত স্বপ্নের পিছে, অনুভূতি দিয়ে মানুষটাকে আঁকড়ে ধরে। অথচ হাতের মুঠোয় দেখি শুধুই শূন্যতা। ওটা আয়নায় তোমার প্রতিচ্ছবি ছিল, তাই পতর দোলই তোমার ছায়া পড়েনি। আমি তোমার জন্য ফুল কেনার দুঃসাহস করি, তুমি আমাকে একটু ভালোবাসার মতো অপরাধ করিও। আমায় অবহেলা দিলেও ভীষণ সতর্কভাবে দিও, আমি যেন টের পাই অবহেলা না থাকলে ভালোবাসায় আগ্রহ থাকে না। আঘাত দিতে চাইলে হাসতে হাসতে সুকৌশলে দিও, আমি যেন বুঝি ভালোবাসায় আঘাত সহজাত। দুঃখ দিতে চাইলেও দু একবার ভালোবাসি বলে তারপর দিও, আমি যেন বুঝি দুঃখ ব্যতীত ভালোবাসায় আনন্দ নেই। ছেড়ে যেতে চাইলে এমনভাবে অভিযোগ দিও, আমি যেন স্থির থাকি। যেমন স্বর্গ চাইরা আইসিও হাওয়ারে দোষ দিতে পারে এমন আদম, আমি যেন বুঝি একটা ফুল কিনলেই অগোচরে একটা দুঃখ জমা হয়, অগোচরে একটা দুঃখ জমা হয়। আমার হাসির অলংকার আসলে এক বিষণ্ণ মুখোশ, যেখানে উল্লাসের চিত্র লেখা কেবল মরীচিকা, আর অন্তরালয়ে পিস পিস করে চলছে অব্যক্ত আতঙ্কের দাবানল। হৃদয়ের রক্তাভ অলিন্দে প্রতিকোণে বয়ে যায় স্ক্রন্দনশীল স্রোত, যেই অশ্রুকণার অভিঘাতের জন্ম নিচ্ছে এক অদৃশ্য মহাপ্লাবন। আমি দাঁড়িয়ে আছি আত্মগোপনের প্রাচীরের আড়ালে,
অথচ নতুন নতুন কষ্টের অন্তঃসত্ত্বা নিস্তব্ধতা ভিতরে সঞ্চিত হচ্ছে এক অগ্নিপাতের গোপন আয়োজন। যেই অগ্নিগিরির গহ্বরে নিঃশব্দে সঞ্চিত অনল স্পর্শী তাপ হঠাৎ কুব্য হয়ে ওঠার প্রতীক্ষায়। মুখরতার আড়ালে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে অশ্রুর মহাকাব্য, যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন দগ্ধ শিলার মতো কঠিন ও শীতল। মানুষের বিড়ে আমি এক অচানা প্রতিমূর্তি, বাহ্যিক উল্লাসের আভায় দীপ্ত, অথচ অন্তর্গত যন্ত্রণার কুণ্ডলী পাকানোর গহ্বর নিয়ে চলমান। প্রতিটি হাসি যেন রঙিন আয়নার প্রতিচ্ছবি, কিন্তু আয়নার ভিতরকার রক্তিম ফাটল চোখে পড়ে না কারো, কেবল আমি জানি। সে পাটল থেকেই ফুঁসে ওঠে দুঃখের গোপন লাভারস্যি, এক অগ্নিমূর্তি, ধ্বংস অবশেষের অমোঘ দূর্বাস। জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক গোপন অগ্নিয় ছন্দ, যেখানে উল্লাসের পর্দার অন্তরালে লুকিয়ে থাকে ধ্বংসের গোপন অঙ্কার। আমি হেঁটে যাই, অথচ প্রতিটি পদক্ষেপের সঙ্গেই থাকে বেদনাজাত প্রতিধ্বনি। আমি কথা বলি, অথচ প্রতিটি শব্দের অন্তর্লীলা গুমরে ওঠে দুঃখ প্রাক্রান্ত আত্মা। পৃথিবীর কাছে আমি এক হাস্যোজ্জ্বল চরিত্র, অথচ বাস্তবে আমি জলে পুড়ে ছাই হতে থাকা এক অগ্নিকুণ্ড, যার ধোঁয়া ছড়িয়ে পড়ে কেবল অন্তরের আকাশে। আর সেই আকাশ কেউ কখনো দেখেও দেখে না, যেন অন্তঃগহ্বরের অন্তঃপুরে বন্দি এক অশ্রু কাব্যের একাকী যাত্রী। আমি এক একাকী যাত্রী। জানি তুমি আমার কথাগুলো বুঝবে না, প্রতিটি কথার শব্দে মিশে আছে না বলা অনুভূতি। প্রতিটা শব্দ তোমাকে নিয়ে গড়া। তুমি কি কখনোই বুঝো না আমার আর্তনাদ, আমার ক্লেদ, আমার বিষণ্ণতা, তোমাকে পাওয়ার তীব্র ইচ্ছা। তুমি কখনোই বুঝোনি। ভালোবাসা টিকে থাকে অনুভূতি, বিশ্বাস আর সম্মানে। এখন এই যুগে যেটা বেশি ঘটে, সম্পর্ক বেশি দিন হয়ে গেলে মানুষ প্রিয়জনের উপর থেকে অনুভূতি হারিয়ে ফেললে বললেই ভুল হবে। অনুভূতি মানুষটাকে বদলে ফেলে। আগের প্রিয় মানুষটার থেকে সুন্দর, স্মার্ট, বেটার অপশন পেলে আগের মানুষটার উপর থাকা অনুভূতিগুলো নতুন মানুষটার উপর নিয়ে আসে। আগের সে মানুষটাকে অবহেলার বিষয়ে নীল করে দিবে। যদি কখনো জিজ্ঞেস করে তুমি কি আমায় অবহেলা করতে চাও, আগের মতো কথা বলতেছ না আমার সাথে, কেন? এটাই হবে তার ঝগড়া লাগানোর মূল হাতিয়ার। আমায় যখন সন্দেহ করো, তখন তুমি তোমার রাস্তা দেখো, এমনটাই বলবে। তুমি তোমার মতো থাকো। তোমাকে কে বলছে আমার সাথে কথা বলতে? অপরজন বুঝতেও পারল না কি এমন ভুল করলো। অকারণেই বারবার ক্ষমা চাইবে। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমার সাথে কথা বলো, প্লিজ। এসব বলতে বলতে টেক্সটের বন্যা বইয়ে দিবে, আর সে তো অন্যজনের সাথে লসলীলা খেলতে ব্যস্ত। টেক্সট দেখার প্রয়োজনটুকু মনে করবে না। বাই। এমনটা ঘটলে চোখ বন্ধ করে বেরিয়ে আয়। যদি একটা সুন্দর
একটা জীবন চাস, সুন্দরভাবে বাঁচতে চাস, নয়তো সেই অবহেলার বিষে নীল করে দিবে। না বাঁচতে পারবি না মরতে পারবি। অবহেলার চরম লেভেলে যাওয়ার আগে বেরিয়ে আয়। এ পৃথিবীতে কেউ চিরদিন থাকে না, থেকে যাওয়ার নিয়ম নাই। হয় মৃত্যু এসে কেড়ে নিবে, নয়তো তৃতীয় ব্যক্তি এসে করে নেবে তার। আর তুই শুধু আফসোস করবি, কখনো সে আমার ছিল না। এই যে এমন ছেড়ে আসা, সব কিছুই ভুলে থাকা, আমি এখন গভীর হলাম, পাইনি তবুও তোমার দেখা। এই যে এমন দুঃখ পাওয়া, মনের ঘরে কান্না জমা, আঘাত পেলে খেয়ে বা শেষে কে বা পাবে আবার ক্ষমা। সব দোষে বাংলো এই ঘর, কার স্বভাবে উদাসীনতা। কে বা চাইল টিকিয়ে রাখতে, কে দেখলো উদারতা। শেষ চেষ্টা করছিল কে বাঁচিয়ে রাখা শান্তির শ্বাস। কে বাংলো নিখুঁত করে মনের কোণে অগাধে বিশ্বাস। কে হারালো আগ্রহ অবশেষে, অগ্রাহ্য করে দিল সব। কার রইল অবশিষ্ট আর কিছু, আশেপাশের বন্ধুর কলরব। কে কতটুকু ভালোবেসেছে আগে, কে বুকছে একই শরীর ঘাত। কে কাকে করছি অবহেলা, কে রেখেছে টিকিয়ে সম্মান। সবই অনুভূতিহীন। জানো, তোমার সাথে কথা হয় না ঠিকই, কিন্তু তোমাকে প্রতিনিয়ত মনে করি, মনে পড়ে। প্রতিক্ষণে, শুধু প্রতিনিয়ত না, প্রতি সেকেন্ডে তোমার কথা ভাবি। জানি আমারও বলছে, আমি সেই ভুল পেরিয়ে তোমার একটা শব্দের আশায়, একটু কথা বলার আশায় নির্ঘুম রাত্রি পোহাই। প্রতিটা মুহূর্তে মোবাইলের স্ক্রিনে দেখি তোমার কোনো মেসেজ আসলো কিনা, কিন্তু আসে না। যখন দেখি কোনো শব্দ নাই, কোনো সাড়া নাই, তখন বুকের গভীর থেকে একটা দীর্ঘশ্বাস আসে। যে দীর্ঘশ্বাসের ভাষা পৃথিবীতে কেউ বোঝে না, বুঝবেও না। তোমাকে অনেক মিস করি। তোমার জন্য প্রতিনিয়ত ভাবি। এমন তো হওয়ার কথা ছিল না। যদি 1-2 বছরের সম্পর্ক হতো, হয়তো চলে আসতে পারতাম মায়ার বাঁধন ছেড়ে। আজ যখন তোমার ছবি আমার বুকে আর্ট করা, তুমি আমাকে বিদায় দিলে। তুমি ভাবলে না আমি কি নিয়ে বাঁচব। আমার যে অনুভূতি তুমি ঘিরে, অন্য কারো দিকে তাকাতেও তো ইচ্ছা করে না। কারণ আমার মনে তুমি থাকো, তোমার প্রতিচ্ছবি আমার সাথে কথা বলে, কিন্তু তুমি থাকো না। কিন্তু আমি তবুও তোমার স্মৃতি বাঁচিয়ে রাখি আমার ভিতর। সেই কথা কেউ জানে না, শুধু আমি জানি। এমনকি তুমিও জানো না, কিন্তু বিধাতা জানে তোমায় কত চেয়েছি। আমি চাইনি বিচ্ছেদের মতো এত তীব্র কষ্টকর এই ভাষার বিবৃতি করা যায় না, বলতেই করা যায় না। তুমি এখনো আমার স্বপ্নের রানী। তোমাকে নিয়ে ভাবি পৃথিবীর সব রঙিন স্বপ্ন।
তুমি আমার অনুভূতির রানী, যাকে নিয়ে আমি প্রতি রাত্রি স্বপ্ন দেখি। তুমি আমার না বলা আবেগ, যে আবেগে শুধু তোমায় খুঁজি। তুমি থাকবে আমার অন্তর জুড়ে, আমার হৃদয়ের মাঝে। জানো, তোমার জন্য রোজ কান্না করি নিয়ম করে, বাতের টেবিলে কান্না করে উঠি। জানো, মাঝে মাঝে আমার অন্নদানায় আমার অশ্রু পড়ে, অশ্রু মিশ্রিত ভাত গলা দিয়ে নামে না। তুমি ভাবতে পারো আমার গুলা চুরি করা ছন্দ, কিন্তু এটাই বাস্তব, যেটা আমার সাথে প্রতিনিয়ত ঘটে। আমি কান্না করি, আমি তোমার অপেক্ষায় করে থাকি, সবই জানে, কিন্তু কেউ তো আমার এই অনুভূতি বুঝে না। কেউ আর সে কথা জানতেও চায় না। জানো, তোমার অপেক্ষায় আমি কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে থাকি, শুধু তোমার অপেক্ষায়। আমাদের আর দেখা হবে না, যদি কখনো দেখাও হয়, হয়তো আমি স্থির থাকতে পারবো না। জানো, তুমি হয়তো আমার বাস্তব চোখে অদৃশ্য, কিন্তু আমার কল্পনার চোখ, আমার অনুভূতি সব সময় তোমার কাছেই থাকে। তোমার স্মৃতি দূরে শুধু খরা নাড়ে, কিন্তু তুমি এমন নিষ্ঠুরভাবে তোমার মনের দরজায় তালা লাগালে, আমি বুঝতেও পারি না কেন এমন হলো। তুমি আমাকে বোঝাতে পারতে। আমিও তো মানুষ, আমারও তো ভুল হতে পারে। তুমি আমাকে বুঝিয়েছ, আমি জানি, কিন্তু আমার ভুল ছিল, কারণ তুমি সঠিক ছিলে, আমি জানি এটা। আমি বলছিলাম, আমি স্বীকার করি, কিন্তু মানুষ ভুল থেকে শুদ্ধ হয়, নিজেকে শুধরিয়ে নেয়। আমি তো নিয়েছি। আমি বলবো না তোমার দোষ আছে, তোমার কোনো দোষ নেই, দোষ তো আমারই। আমি এত গভীরভাবে ভালোবাসছি, তাই আমি কষ্ট পাচ্ছি। আমি জানি তোমারও কষ্ট হয়, কিন্তু তোমার রাগ, অভিমান, ক্ষোভ, তোমার ইগো তোমাকে আমার কাছে আসতে দেয় না। কিন্তু এগুলা তো আর ভালোবাসা না। সব কিছুরই স্যাক্রিফাইস আছে, যে কোনো একজনকে স্যাক্রিফাইস করে নিতে হয়। আমি মানুষটা কেমন, তুমি যদি আমার লাইফে এখন থাকতে বুঝতে। তোমাকে আমার গলার মালা করে রাখতাম, মাথার তাজ করে রাখতাম, কিন্তু তুমি তো নাই। আমি বুঝেছি তোমার সাথে বিচ্ছেদকালীন এই পর্যন্ত সময়টা আমার কেমন যাচ্ছে। তোমার মূল্যটা বুঝে গিয়েছি, তাই নতুন করে আর কাউকে চাইনি। আমার বিশ্বাস আমার মনের মানুষটা ভুল ছিল না, তার অপেক্ষায় থেকে যাব, কিন্তু কখনো দাবি করব না আমার হোক, কখনো করব না। যদি তার মন চায়, তার জন্য আমার জীবনের দরজা সারা জীবন খোলা থাকবে। এখন যেমনটা পাগল, তখনও তেমনটাই থাকবো। মানুষ বলে না পরিবর্তন হয়ে যায়, এই পরিবর্তন আমার মাঝে আসবে না। এই তোমার সাথে বিচ্ছেদকালীন সময়ে অনেকেই চেয়েছে আমার লাইফে ইনভলভড হতে, অনেকেই,
তোমার ট্রাক্স না আসতে পারে, তোমার বিশ্বাস না হতে পারে, কিন্তু বিশ্বাস করো আমি কাউকে স্থান দিইনি। আমি অলওয়েজ বলেছি আমার একজন প্রিয় মানুষ আছে যাকে আমি আকাশ সমান ভালোবাসি। এই মন শুধু তারই জন্য। এই মনে নতুন করে কাউকে স্থান দেওয়ার জায়গা নাই। বিশ্বাস করো, সারা জীবন এটা বলেই যাব আমি, কিন্তু বাস্তবে তুমি আমার না থাকো, কিন্তু কল্পনায় তোমার আর আমার একটা জগৎ আছে। এই তোমাকে নিয়ে যত সব স্মৃতি, সব নিয়ে আমি একটা স্বপ্নের ঘর বাঁধছি, যেখানে তোমার সাথে কথা বলি আমি, তোমার সাথে কুঞ্চটি করি। জানি না এটা মানসিক রোগ কিনা, সবার হয় কিনা জানি না। তুমি কিন্তু নাই, কিন্তু আমি চোখ বন্ধ করলেই তোমার সাথে কথা বলতে পারি। আমি আল্লাহর কাছে চাইতাম, খোদা আমি তো তাকে পাইলাম না, আমাকে একটা শান্তির ওয়ে দাও। আমাকে খোদা হয়তো এটা দয়া করে দিয়েছে। তুমি আমার কল্পনার রানী, তোমার সাথে আমি কথা বলতে পারি, অনেক কথা বলি তোমার সাথে। এমনকি বাস্তবেও কেমন জানি মনে হয় তুমি আমার চোখের সামনে আসো, তোমার সাথে আমি কথা বলছি। যখন ভীষণ কান্না পাই তখন তুমি আমার সাথে কথা বলো, তখন আমার কান্না বন্ধ হয়। তোমার সেই আগের কথাগুলা ভাবি, আহা তুমি আমার কেমন মানুষ ছিল। রূপহীন, লালসাহীন, কোনো কিছুই ছিল না, একজন সতীর্থ নারী। আল্লাহর কাছে আমি যেমনটা চেয়েছিলাম আমি তেমনটাই পেয়েছিলাম, কিন্তু আমি রাখতে পারিনি। যার কোনো রূপ ছিল না। 5 টাকার ঝালমুড়ি নিলে আর 5 টাকার নিতে বলতো না, এই 5 টাকার ঝালমুড়ি দুজন ভাগ করে খেতাম, এমনটা একটা মানুষ ছিল। কিন্তু এই ডিস্টেন্স, এই দূরত্ব আমাদেরকে আজ অনেক দূরে নিয়ে গেল, বুঝতেও পারিনি। আর বোঝা কখনো সম্ভব না। কি করে বোঝাবো? মানুষ বলে না দাঁত থাকতে দাঁতের মূল্য দেয় না, কিন্তু তুমি আমাকে বলেছিলে আমি চলে যাওয়ার পর তুমি বুঝতে পারবে আমার মূল্য। জানো, এখন আমি বুঝি তুমি কেমন অমূল্য সম্পদ ছিলে। আর বেশি কিছু বলবো না। তুমি কি এখন রাতে ঘুমাও না? রাতে ঘুম হয় তোমার? খুব জলদি কি ঘুমিয়ে পড়ো? তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না, তুমি ঘুমোতে পারো না। এখন তো আমার সাথে কথা হয় না, তাহলে তুমি ঘুমাও কি করে? তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল? মিথ্যে ছিল জেগে থাকার রাত্রিগুলো? আচ্ছা, তুমি কি সত্যি ঘুমিয়ে পড়ো? আমাকে না শুনেই ঘুমোতে পারো, নাকি জেগেই থাকো? আমার না বিশ্বাস হয় না। এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা, এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি বেকুলতা। জানো, মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি, ফোন হাতে আলো জ্বেলে দেখি তোমার কোনো কল এলো কিনা, কোনো একটা খুদে বার্তা। না, কোনো ফোন কল নেই, কোনো খুদে বার্তাও। পাকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে, দীর্ঘশ্বাসের আকাশ। জানো, আমি সে রাতে আর ঘুমাতেই পারি না। বুবের জানালাটা খুলে দিই, জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুড় করে ঢুকে পড়ে রাতের জমানো বাতাস।
আমার তাতেও ভালো লাগে না। আমি তখন সিঁড়ি দূর খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই। তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ থেকে, মধ্যরাতের আকাশ। কোনো কোনো রাতে আকাশে তারা থাকে। নিঃসঙ্গ রাতের বুকে সেসব তারার দিকে তাকিয়ে আমি তোমার কথা মনে করি। আমার তখন 10 দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছা করে। কোনো কোনো রাতে আমি কাঁদিও জানো। কান্না করতে করতে মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্য, আমাকে শোনার জন্য। আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছা করে। তারপর কাছাকাছি বসে ফিস ফিস করে বলতে ইচ্ছা করে, ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো। ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি কখনো অজান্তে আমার কথাগুলো আমার প্রিয় মানুষের চোখের সামনে যায়, কখনো শুনে, সব লাইভ ভিডিও হয়তো 1 মাস থাকে, তারপর চলে যায়। যদি কখনো তোমার সামনে যায়, আমার কথাগুলো কখনো মিথ্যা ছিল না তোমার প্রতি কোনো অনুভূতি। সবই সত্য ছিল, কিন্তু হারিয়ে ফেলেছি। তুমি আমার হারিয়ে যাওয়া সে রানী, তোমাকে অনেক বেশি মিস করি। ভালো থেকো, যেখানেই থেকো, যার কাছেই থেকো, তোমার জন্য শুভকামনা।